আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমার রাত দিন সমান হয়ে গেছে কাজ কাম করতে করতে। এটা 5 ফিট 5,000 টাকা। আর কি করবো, ওই সব আগের কথাই। যারা নেবেন অবশ্যই আমার নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমার ডেসক্রিপশনে সব ডিটেলস দেওয়া আছে কোনটা নেবেন। আর এটা আপনারা এই দুটা ফিশিং সাইট, এই দুটা পানির মধ্যে দেওয়ার পরে আপনি সুইচটা চাপ দিবেন, তার আগে যেন দিয়েন না, কারণ এগুলো দূরে যাবে, ভোল্টেজ ব্যাক করে নিচে ইয়াগুলো মসফেটগুলো পড়া যায়। তো এই জন্য আপনারা সবসময় খেয়াল করে রাখবেন। এটা যেরকম সুবিধা আছে এরকম অসুবিধাও আছে। যে জিনিসের বেশি সুবিধা সেই জিনিসের অসুবিধাও আছে। তবে আর একটা জিনিস, এটা ব্যাটারি উল্টাপাল্টা লাগালেও কোনো প্রবলেম নেই। উল্টাপাল্টা লাগা সুইচ দিবেন, কোনো প্রবলেম হবে না। যাই হোক, আর যত সম্ভব আপনারা সেপে মারার চেষ্টা করবেন, ঠিক আছে? তো আমি চেক করি। এটা 1000 ওয়াট 5 ফিট 5,000 টাকা। এটারই আপনার 1000 ওয়াট 10 ফিট 10,000 টাকা। আপনার ফিটে ফিটে টাকা হবে, আপনারা যেরকম নেন। এটা পজিটিভে লাগা দিই, নেগেটিভে লাগা দিই। ফ্যান করতেছে রানিং। 1000 ওয়াট পার চেক করি। ওয়াট কি খবর দোস্ত তোমার? তো এই মেশিনটা যাবে ইকবাল ভাইয়ের কাছে, দিনাজপুর ফুলবাড়িতে। মানে জাস্ট আমরা চেক করব। এই লাগানোর পরে আপনারা বাল্ব লাগানোর পরে তারপর চেক করবেন, সুইচ দিবেন তারপরে। এর আগে যেন আপনারা কখনো যেন এই কাম না করেন, উল্টাপাল্টা করা যাবে না। ভলিউম আছে, আপনারা ভলিউম দেবেন। সুইচ কাপাকাপি কমাই দিন। এটা যাবে ইকবাল ভাইয়ের কাছে। ইকবাল ভাই এর মধ্যে আছে। ইকবাল ভাই ঠিক আছে। ইকবাল ভাই
ধন্যবাদ, জাজাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।